আমি দিনেশ, আর আজকে আমার কাছে আরেকটা সেট আছে টেকনো স্পার্ক 7। এর প্রবলেম হচ্ছে স্পিকার আর নয়েজ, ঠিক আছে। কোনো কিছু গান শোনা যায় না। 50%-এর উপরে যদি চালানো হয় তো নয়েজের জন্য গানই শোনা যাচ্ছে না, কলিংয়েরও অসুবিধা হচ্ছে। তো এর স্পিকার চেঞ্জ করা হয়েছে, অডিও আইসি চেঞ্জ করা হয়েছে, তা সত্ত্বেও ঠিক হয়নি। তো পরে আমি ঠিক করেছি, তো তোমাদেরকে দেখাবো। আর যারা জানে যে কোথা থেকে সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন শোনাচ্ছে। আমি দিনেশ, দেখতে পাচ্ছ প্রবলেম, চ্যান চ্যান শব্দ হচ্ছে, ঠিক আছে, স্পিকারের ফাইটে যাচ্ছে। তো এটা কোথা থেকে প্রবলেম হচ্ছে তোমাদেরকে বলবো, আর এটা সমাধান করব। একটা গান চালিয়ে একটু কর, ঠিক আছে। এফএম যে শো করছে সেরকম শব্দ হচ্ছে, নয়েজ চলছে, ঠিক আছে। এটা ঠিক করে তোমাদেরকে দেখাচ্ছি, নয়েজ ভাবটা নেই, ঠিক আছে। এটা হলো ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যদি তোমাদের কাছে যদি এরকম সমস্যা হয় তো অবশ্যই আমাকে দেখাতে পারো, ঠিক আছে। তো এখন স্পষ্ট হচ্ছে, আর সেই নয়েজ ভাবটা নেই, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এফএম অ্যাক্টিভেট হয়ে যাচ্ছিলো বারবার, তার জন্য এরকম নয়েজ রিডাকশন দিচ্ছিল, ঠিক আছে। এটাই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো।